শহরের যান্ত্রিক কোলাহল আর ব্যস্ততা থেকে দূরে, যেখানে আকাশটা অনেক বড় আর বাতাসটা নির্মল, সেখানেই আমাদের গ্রাম বাংলা। এক অপার শান্তল নাম, এক স্নিগ্ধ ভালোবাসার চাদর। চলুন আজ কল্পনার ভেলায় ভেসে বেড়াই সেই চিরচেনা চিরসবুজ গ্রাম বাংলার বুকে। এখানকার সকাল শুরু হয় পাখির কলকাকলিতে। পূর্ব আকাশে সূর্যের প্রথম আভা যখন গাছের পাতা আর ধানের শীষের ওপর পড়ে, তখন শিশির ভেজা ঘাসের ডগায় যেন হাজারো মুক্ত জ্বলে ওঠে। মেঠো পথ ধরে কৃষক লাঙল গরু নিয়ে ধীর পায়ে এগিয়ে চলে তার কর্মক্ষেত্রের দিকে। বাতাসে ভেসে আসে মাটির সোদাগন্ধ আর সদ্য ফোটা শিউলি ফুলের মিষ্টি সুবাস। এই সকাল শুধু একটা নতুন দিনের শুরু নয়, এক নতুন জীবনের আহ্বান। দুপুর গড়িয়ে এলে নামে এক অলস নিস্তব্ধতা। পুকুর ঘাটে কচি কাঁচাদের হুটোপুটি, জলে ঝাঁপ দেওয়ার শব্দ, আর গ্রামের বধূদের কলসি কাঁখে বাড়ি ফেরার দৃশ্য। এক চিরন্তন ছবি। বিশাল বটগাছের ছায়ায় বসে রাখালেরা বাঁশি বাজায়, আর সেই সুর যেন মিশে যায় প্রকৃতির প্রতিটি স্পন্দনে। দূরে কোথাও থেকে ভেসে আসে ঘুঘুর ডাক। এই দুপুরগুলো যেন এক নিরিবিলি আশ্রয়, যেখানে শ্রান্তি এসে শান্তি খুঁজে পায়। বিকেল মানেই সোনালি রোদ্দুরের খেলা। সূর্যের আলো যখন হেলে পড়ে, তখন দিগন্ত বিস্তৃত সবুজ ধানের ক্ষেত হয়ে ওঠে এক আশ্চর্য সোনার দেশ। রাখাল তার গরুর পাল নিয়ে ঘরে ফেরে, আর তাদের পায়ের খুঁড়ের আঘাতে ওরা ধুলো গোধূলির আলোয় এক মায়াবী আবেশ তৈরি করে। পশ্চিম আকাশে তখন রঙের মেলা, কখনো লাল, কখনো কমলা, কখনো বা আবিরের রঙে ছেয়ে যায় পুরো চরাচর। সন্ধ্যা নামে আজানের সুমধুর ধ্বনি আর মন্দিরের শাঁখের আওয়াজ নিয়ে। উঠোনে জ্বলে ওঠে কুপিবাতি, ঝিঝি পোকার একটানা ডাক জানিয়ে দেয় রাতের আগমন। উঠোনে মাদুর পেতে বসে গল্পের আসর, আর আকাশে মিটমিট করে জ্বলে ওঠে লক্ষ কোটি তারা। মাঝে মাঝে জোনাকি পোকারা তাদের ছোট্ট আলো দিয়ে এঁকে দেয় এক জাদুকরী আলপনা। এই রাত নিস্তব্ধ কিন্তু নিঃসঙ্গ নয়। ঋতু বদলের সাথে সাথে এই গ্রাম বাংলাও তার রূপ বদলায়। বর্ষায় কদম ফুলের গন্ধ আর টিনের চালের বৃষ্টির রিমঝিম শব্দ, শরতে কাশফুলের দোলা আর নীল আকাশে সাদা মেঘের ভেলা, হেমন্তে নবান্নের উৎসব আর শীতে খেজুরের রসের মিষ্টি ঘ্রাণ। প্রতিটি ঋতুই যেন এক নতুন কবিতা। এই হলো আমাদের গ্রাম বাংলা, যার রূপে মিশে আছে সারল্য, যার ঘ্রাণে মিশে আছে মমতা, আর যার বাতাসে মিশে আছে প্রাণের আরাম। এই সৌন্দর্য চোখে দেখার নয়, এই সৌন্দর্য মন দিয়ে অনুভব করার। এ হলো আমাদের শেকড়, আমাদের অস্তিত্বের ঠিকানা।